প্রতিবাদ আগে ছিল আমরা গ্রামের মুন্সি প্রকৃতি যারাকে মুন্সি বলা হতো এ জাতীয় শিল্পীরা এই প্রতিবাদ করতেন তো তাদের কাছ থেকে আমি প্রত্যেকটা একবার শিখেছিলাম একটা প্রতিযোগিতা আমাদের কলেজে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সেই তখন থেকে প্রতিটা আমার মানে শরীরের ভিতরে ছিল আমার ভিতরে পরবর্তীতে এই জিনিসটা হারিয়ে যায় মানে কেউ আর প্রতিপাঠ করে না এই চাপেরাওতে আমি আবার এই প্রতিটাকে নিয়ে আসি এবং শিল্পকলা আমাকে দিয়ে অনেক ক্ষতি করিয়েছে সেই ক্ষতি আমি এখন পাঠ করব আমার নিজেরই লেখা আমাদের সংস্কৃতির উপরে আমাদের চাপেরাওতে সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতি যে সংস্কৃতিগুলো ছিল আমাদের এখন বর্তমানে নাই সেই জিনিসগুলাই আমি আমার এই পুঁথির মধ্যে তুলে ধরেছি আর শুনেন শুনেন দর্শক শ্রোতা শুনেন দিয়া মন মদের সংস্কৃতির কথা করি যে বর্ণন বারো মাসে তেরো পার্বণ বাঙালিদের ঘরে পালন করত রাখো এ সব অতি সাড়ম্বরে ছয়টি ঋতু নিজ বৈশিষ্ট্যে করা হয় বরণ নিজ নিজ ক্ষমতায় করে আয়োজন বাংলা নববর্ষ বাঙালির বড়ই উৎসব সারা দেশে উঠে আনন্দের কলরব নববর্ষে মাঠে বসত বৈশাখী মেলা নানা রকম আয়োজন কত রকম খেলা যাত্রা সার্কাস পুতুল নাচে দোকান মনোহারি পাকে পাকে দোল খাই তার নাগর দোলাই চড়ি পহেলা বৈশাখের আগে হাল খাতা হতো দাদার সাথে গিয়ে মিষ্টি খেতাম মন মতো এখন দেখি হাল খাতা হয় বারো মাসি এসব দেখে শুয়ে গেছে পায় না তো হাসি ল্যাপা পুছা হাঁড়ি ধোয়া কত দাদি নানি নতুন জামা কাপড় কিনে কত সবাই আনি সাজে সাজে রপড়ি তো সকল গাঁকে রামে নানা রকম পিঠা পায়ে খাই তো আরামে সন্ধ্যা হলে গায়ের মোড়ল যুক্ত কলের গান পাড়ার লোক শুনে সবাই জোড়াত যে প্রাণ কারো বাড়ির আঙ্গিনাতে পিছায় কাহিনী খেতে দিত গুড়ে ছির কুয়ার ঠান্ডা পানি হারাইলো বাঙালির ঐতিহ্য সংস্কৃতি গল্প গাঁথায় বইয়ের পাতায় থাকবে পরিচিতি আর দেশীয় সংস্কৃতির কথা এবার বলি সামনে উপবিষ্ট সবাই শুনুন কান খুলি গ্রামের মেয়েরা খেলত ভেলকুত কুতুত খেলা হাসি খুশি হই উল্লোড়ে কেটে যেত বেলা ধুলা বালির ঘর করে খেলি তো সবাই পুতুলের বিয়ে দিত বকনে সাজাই ঘাস লতা পাতা দিয়ে রান্না বাড়া হতো মিঠা দিয়ে সবাই মিলে সেই খানা খেত বুড়ির বসা বসি খেলতো গায়ের ছেলে মেয়ে খেলা ধুলা থাকত তারা মায়ের বকা খেয়ে দেখতে পাওয়া যায় না এখন খেলা কানা মাসি যারে পাবি তারে ছো শুনতে নাহি পাছি হাডুডু খেলা হতো প্রতিযোগিতা করে গাঁওগা দলে দলে রাষ্ট্র লাইন ধরে গাদি বর্ধন খেলা হতো গায়ের মিলে সবে হারিয়ে গেল এমন খেলা জাগার অভাবে বাড়ির আশেপাশে যে ঠাই যা ফাঁকা জমি ছিল মানুষ বাড়ার সাথে সেটাই ঘর বাড়ি উঠিল ছোট ছায়া পিলা খেলতো কতই মজা নিয়ে টিপু নামের একটি খেলা টেনিস বল দিয়ে খেলা দেখতে পাওয়া যায় না দিন ডান্সায়ার ক্রিকেট এসে করলো পূরণ সেই জায়গাটার মহারম আসলে পরে লাঠি খেলা হতো ঢোলবার নারে তালে তালে সবাই মজা পেত ঝান্ডির গান হতো আগে এলে মহরম মাস এ গানও হারিয়ে গেল এখন ইতিহাস কালে ভদ্রে দুই এক জায়গায় হয় আলকাপ গান যে গান শুনে জুড়াই তো সব মানুষের প্রাণ দেখবালের অভাবে হারাইল আলকাপ এসব শুনে দেখে কারো হয় না অনুতাপ কোন রকমে টিকে আছে গম্ভীরা গান দিনে দিনে হারাইছে গম্ভীরার মান
গম্ভীরা কে বাঁচাইতে চিন্তা ভাবনা করে রাখতে হবে মান সম্মান নিজ ঐতিহ্য ধরে আরে বানের পরে নৌকা বাহিত অনেক জায়গায় হতো নৌকা বাহিত হয় না আর তেমন আগের মতো আগুন মাসে উঠতো ধান কৃষকের ঘরে বাড়ির বৌঝি সবার মন যেত ভরে নতুন ধান এসেছে তাই উঠে কলরব আনন্দেতে পালন হয় নবান্ন উৎসব গাঁয়ের ছেলে মেয়েরা সবাই চাঁদা তুলে পৌষ মাসে পোষালু করত সবাই মিলে গাঁয়ে ছিল পোষালু বইয়ে বনভোজন সেটা ভুলে পিকনিক করে সব এখন আন্ধার থাকতে উঠত বউ ঝিরা ভাঙতে ধান ঢেঁকি ভাকার দান এখন শুনে না কোকান ওষুধ করতে পাওয়া যায় না ঢেঁকি ছাটা চাল স্বয়ংক্রিয় মেশিন এসে হয়েছে হাল মা বোনেরা আটা ছাতু করত হাতে হাতে ঘসর ঘসর উঠত আওয়াজ ভোরে দুই জাঁতাতে চাইল ডাইল চাল মশলা সবই হয়েছে কলে তাই তো দেখি সব মানুষের ভুল ধরেছে বলে গ্রাম শহরে ভুলে গেছে সবাই মশলা বাটা সব বাড়িতে দেখা যায় নাই আছে নোড়া পাটা ব্লেন্ডারে করিছে মশলা বসে রান্না ঘরে হালকা থাকে না দেহ মেজে যাইছে ভোরে মেলায় অসুখ বিসুখে সে বাঁচছে দেহে বাসা সকাল বিকাল হাঁটছে তারাই এমন বুদ্ধি নাশা আগাকালে গাগে রামে বিয়ে হলে পরে টুকরার অনুষ্ঠান হতো বড় কোনের ঘরে পাড়া পড়ছে সবাই মিলে গাইতো বিয়ের গীত দুই তিন দিন আগে কারো হতো না কনির ঠুবলা উঠে হইল গায়ে হলুদ অনুষ্ঠান ঈদের জায়গায় বাজে এখন বক্সে ডিজে গান আষাঢ় মাসে খরা হয়ে বৃষ্টি না হলে ব্যাঙের বিয়ে দিতে মানুষ গায়ের সবাই মিলে তাদের বিশ্বাস ছিল মনে দিলে ব্যাঙের বিয়ে সাথে সাথে নামবে বৃষ্টি ধরায় জল ঝরিয়ে অনেক খাদ্য হারিয়ে গেল তৈরি খাবার খাঁচি দোকান পাশার যেখান সেখান কিনে সবাই পাচি ঈদ বকরি যে সামাই তৈরি হতো যে বাড়িতে হাতের সাধু ঘষে করত নতুন মাটির হাঁটিতে অনেকেই তৈরি করত সেমাই যাতা করে আটা দিয়ে ঘুরাই তো করত সামাই চলে ঝগড়া বিবার লাগলে গায়ে সবাই বিচার পেত মরল মারক মাত করের কথায় সবই মিটে মিটে যেত পাড়া পড়তি বাস করি তো এখন এলে ভাই একে অন্যের সুখে দুঃখে থাকত যে সবাই সৌহার্দ্য সম্প্রীতি ছিল গাঁবে রামে আগে সেসব দিনের স্মৃতি কথা সবই মনে জাগে এই আসরে শ্রদ্ধা ভরে করি নিবেদন নিজ সংস্কৃতি চর্চায় যাব সবাই মন হারাইবে নিজ পরিচয় আপন সংস্কৃতি ধরো মাবো নানা কয় ভেষজ সংস্কৃতির পর সাল্লালন তবে সার্থক হবে যত উৎসব আয়োজন মুজি বসে একটা কথা বলে যেতে চাই সবাই মিলে জাগি মুক্তিযুদ্ধের চেতনায় বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে উন্নত দেশ করব মোরা হাতে হাত ধরে ধন্যবাদ।